নমস্কার বন্ধুরা, আমি দিয়া চলে এসেছি তোমাদের সামনে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে মানে ওই বিকেল 6টা হবে। তো এখন আমি বাইরে বেরোবো একটু ডগসদেরকে ওয়াক করানোর জন্য। এই সময় ইভিনিংয়ে একবার দুজনকে নিয়ে বেরোই। তো তার আগে আমি ভালো করে না মাথায় চুলটা তেল দিয়ে নেব। তো এটা আমি ডিআইওয়াই একটা প্রিপেয়ার করে রেখেছি অয়েল। তো সেই অয়েলটাই আমি এখন মাথায় ভালো করে লাগিয়ে নেব। ভীষণ চুলের মানে নতুন জায়গা চেঞ্জ হয়েছে, তো তারপর ভীষণ চুল উঠছিল। তো দেখেছি যে এই অয়েলটা লাগানোর পরে চুল ওঠাটা না কমেছে আজ থেকে। আর তেল লাগিয়ে আমি ভীষণ মানে আমার ঘুমও হয় ভালো ভালো রাতে, আর চুলেরও অনেক সমস্যা মিটেছে। তো যার জন্য আমি বলতে পারো সপ্তাহে 2 থেকে 3 দিন অয়েলিং করি ভালো করে। তো এখন অয়েলিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। চুলটাকে এখন আমি বেঁধে নেব, তারপর ওয়াকে নিয়ে বেরোবো দুজনকে। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমি চলে এসেছি, সন্ধেও দিয়ে নিয়েছি এসে। আর এখন চলে এসেছি আমি রুটি বেলার জন্য। তো ওয়াকে নিয়ে বেরিয়েছিলাম, তখন ফোনটাকে না সাথে করে নিয়ে যাওয়া হয়নি, কারণ কারেন্ট থাকে না। তো আর দুজনকে নিয়ে ওয়াকে বেরোই, তো আমার ফোনটাকে হাতে ক্যারি করা না পসিবল হয় না। তো সেই জন্য আর কি ফোন নিয়ে যাইনি, সেই জন্য রেকর্ড করতে পারিনি ভিডিওটা। তো এবার আমি রুটিটা করে নেবো। আজকে অ্যাকচুয়ালি সবজি শেষ হয়ে গেছে, তো শুধু আলু ছিল। তো ভাবলাম আলু দিয়ে একটা তরকারি করে দিই। আলুর ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একদম সিম্পল আলুর তরকারি খেতে খুব ভালো লাগে আমার। অ্যাকচুয়ালি আমি এটা সকালে ব্রেকফাস্ট করি, কিন্তু আজকাল আলুটা অ্যাভয়েড করছিলাম, যেহেতু কোনো সবজি নেই তো আলুটা দিয়েই ওটা বানিয়ে নেবো। তো রুটিটা করে নেবো আর ওই আলুর তরকারি, ব্যাস ওটাই হবে আজকের ডিনার। তারপরে কিচেনটাকে ক্লিন করে নেবো। এরকম আলুর তরকারি না আগে
ব্রেকফাস্টে খেতাম, রুটির সাথে খেতে খুবই ভালো লাগে ব্রেকফাস্টের জন্য। তো এখন অনেক দিন পর বানাচ্ছিলাম, যেহেতু কোনো সবজি ছিল না, তো এটাই বানিয়ে নিলাম। কিছু কিছু আলু এরকম ক্রাশ করে দিলে গ্রেভিটা একটুখানি মানে গ্রেভি গ্রেভি লাগে, খুব পাতলা ঝোল লাগে না। তো আমি একটু জল জলেই রেখেছি, যেহেতু রুটি দিয়ে খাবো। তো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে ঢেলে একটু একটু করে বাসন না আমি ধুয়ে রেখে দিই। সকালবেলায় যেমন সিঙ্কে ভীষণ বাসন জমে যায়, কারণ ব্রেকফাস্ট আর লাঞ্চ অনেকটা একসাথে বানাতে হয়, কিন্তু ইভিনিং টাইমে আমি দুটো দুটো করে বাসন যখন হয় তখন ধুয়ে নিই, তাহলে সিঙ্কে খুব একটা বাসন না জমে না। তো এখন আমি গ্যাসটাকেও ক্লিন করে নেবো। রুটি করার পরে না গ্যাসটাতেও ভীষণ আটার কিছু কিছু ছড়িয়ে থাকে, তো গ্যাসটা আমি এখন ভালো করে পরিষ্কার করে নেবো। তাহলেই আমার কিচেন ক্লিন হয়ে যাবে, ডিনারও প্রিপারেশন হয়ে যাবে। এরপর বসে বসে একটু বই পড়বো। তো এই ছিল আমার ইভিনিংয়ে। এরপর দেখা হচ্ছে গিয়ে সকালে। তো মর্নিংয়ে ভাত বসানোর আগে আমি এখানে চালটা ধোয়া, আর আজকে ডালও করেছি, যেহেতু ডালও ধুয়েছি, তার জলটা এখানে আমি বাটিতে জমা করে রাখি। তো এটা এখন আমি গাছে দিয়ে দেবো। চাল ডাল ধোয়ার জলটা গাছে দিয়ে তারপরে লাঞ্চের প্রিপারেশন করব। আজকে যেহেতু কালকে সব সবজি শেষ হয়ে গেছিলো, তো আজকে হাজব্যান্ড বেরিয়েছে সবজি আনতে। তো বললো যে ব্রেকফাস্টে পরোটা নিয়ে আসবে আসার সময়। তো আজকে ব্রেকফাস্ট আমাকে বানাতে হবে না, আমি শুধু লাঞ্চটাকে বানিয়ে নেবো। তো আজকে লাঞ্চে কি মেনু করেছি সেটা দেখিয়ে নিই। খুবই সিম্পল করেছি, যেমন আজকে ধোকা ছিল, যেহেতু সবজি কিছুই ছিল না, তো দেখলাম ধোকার প্যাকেটটা পড়ে আছে, তো ভাবলাম ধোকাটাই বানিয়ে ফেলি। আর ডাল তো ছিলই, আর ভাত। এই হচ্ছে আজকের লাঞ্চ। তো এগুলো কমপ্লিট করে নেবো। এর মাঝে আমি সকালে মিছরির জলটাও খাইনি, সেটাও এখন খেয়ে নেব। তারপর ধোকাটা প্রিপারেশন করে নেব। আজকে ফ্রিজটাকেও ক্লিন করতে হবে। তো ফার্স্টে আমি লাঞ্চটা বানিয়ে হাজব্যান্ডকে দিয়ে দেবো, তারপর আমি নিজের ব্রেকফাস্টটা করে নিয়ে এখন লেগে পড়েছি ফ্রিজ ক্লিন করতে। এখানে ভীষণ না এই পরিমাণে বরফ জমে গেছে ফ্রিজটা। সবার ফার্স্টে না বরফগুলো বের করে করে সব বাইরে বেসিনটাতে জমা করেছি। দেখতে পাবে কি পরিমাণে বরফ বেরিয়েছে ফ্রিজ থেকে। তো এগুলো সব বের করে আমি ভালো করে এখন না যে লাইজলের ডিসইনফেক্ট স্প্রে আছে সেটাকে দিয়ে ক্লিন করে, তার আগে ফ্রিজটাকে অনেকক্ষণ খুলে রেখেছিলাম। তো সব জিনিসগুলো সব বের করে নিয়ে এরমভাবে ক্লিন করে নিলাম। আর যেগুলো বটল রাখার র্যাকের যে জায়গাগুলো থাকে সেগুলোকে বের করে ওগুলোকে ভালো করে মুছে টুছে নেব। তারপর পরিষ্কার করে সব আবার আগের জায়গায় সব সেট করে দেবো। তো ফ্রিজ আমার ভেতরটা ক্লিন করা হয়ে গেছে। এরপর আমি সিমিলারলি বাইরেটাতেও একটু যে লাইজলের ডিসইনফেক্ট স্প্রেটা আছে সেটা দিয়ে ভালো করে মুছে নেব। তো তাহলে আমার ফ্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এরপর না ফ্রিজের নিচটাতে তো প্রত্যেকদিন মানে মোছা পসিবল হয়ে ওঠে না। তো ফ্রিজটাকে সরিয়ে না ফ্রিজের তলাটাও আজকে না মুছে দেব। তো এগুলো সব করে নিয়ে তারপরে চলে যাব নেক্সট কাজে।
আমাদের প্রত্যেকের বাড়িতেই যে কাজটা সবার কাছে ম্যান্ডেটরি থাকে সেটা হচ্ছে গিয়ে ফ্লোর ডাস্টিং আর মপিং। তো সিমিলারলি আমি এখন ফ্লোর ডাস্টিং করে নেবো ফার্স্টে, তারপরে মপিং করব। তো আমি এখন যেহেতু সকালবেলায় সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে যায় 11টার মধ্যে, তো সবার লাস্টে আমি এই কাজটা রাখি, ফ্লোর ডাস্টিং আর মপিং। তো সেক্ষেত্রে আমার সুবিধা হয় আর কি, যে বেড ক্লিন, কিচেন ক্লিন সব কিছু পরিষ্কার হয়ে গেলে লাস্টের কাজ থাকে ফ্লোর ডাস্টিং আর মপিং, তাহলেই আমার কাজ কমপ্লিট হয়ে যায়। ভিডিওটার একদম শেষ প্রান্তে চলে এসেছি। এখানেই আমি আজকের ভিডিওটা শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।